Hey guys, what is up? Hello and welcome back into another long video of the channel. And আজকে আমরা ট্রেন করতে চলেছি legs. এবার যেহেতু বেশিরভাগ আমরা আমাদের ক্লিপে আউটডোর শুটস নিয়ে থাকি, বাট আজকে সারাদিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আউটডোর শুটস নেওয়ার টাইমই পাচ্ছি না। আর ইনডোর শুটসে আমার কাছে ভালো লাইটিং নেই, সেই কারণে ইনডোর শুটসে আমি মানে সেরকম একটা ভাইব ক্রিয়েট করতে পারবো না। আর আমি দেখানোর চেষ্টা করবো, দেখো এখানে জল জমে গেছে ভাই, এত বৃষ্টি হচ্ছে। এখন একটু বৃষ্টিটা কমে কারণে আমি এই শুটটা করছি, ক্লিপটা। ভাই প্রচুর বৃষ্টি হচ্ছে ভাই, আকাশ আবার মেঘ করেছে, আবার বৃষ্টি হবে। এবার আমি ডিসাইড করলাম যে নেক্সট ক্লিপটা একেবারে জিমে গিয়ে নেবো। তার মানে আমাদের নেক্সট ক্লিপ সোজা জিমে, বুম।